হ্যাঁ, এটা দেখছেন আপনারা বেতাছড়া সাপ। আমাদের এখানে গাছে গাছে পাওয়া যায়। চলতি কথায় একে অনেকে জিংলা বোড়াও বলে থাকে। এটি পুরোপুরি নির্বিষ সাপ, খুব অ্যাগ্রেসিভ হয় স্বভাবে, খুব কামড়ানোর জন্য ব্যস্ত, কিন্তু কোনো বিষ হয় না। এবং এটাকে কমপ্লিটলি নন ভেনোমাস বা নির্বিষ সাপ হিসাবেই চেনা যায়। এটাকে ভালো করে চোখটা দেখে নিন, মুখটা দেখে নিন, টিকটিকির মতো বড় বড় চোখ থাকে এবং এই যে বারবার হা করছে, অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছে, কতটা মারাত্মক সেটা বোঝাতে চাইছে। কিন্তু এগুলো একটি ভয় দেখানোর বা আত্মরক্ষার একটি ভঙ্গিমা। আর এটিকে ব্রোঞ্জ ব্যাগ বলার কারণটি হচ্ছে এই যে এর সারা গায়ে চকলেটি কালারের ওপরে হালকা ব্রোঞ্জ কালার। যখনই এটা অ্যাগ্রেসিভ হয়ে যায় তখনই হালকা ব্রোঞ্জ কালার বেরিয়ে আসে, এই জন্য এটাকে ব্রোঞ্জ ব্যাগ বলা হয়। এটা কমন ব্রোঞ্জ ব্যাগ ট্রি স্নেক, আর সায়েন্টিফিক নাম হচ্ছে ডেনড্রেলাফিস ট্রিস্টিস। তাই এটাকে আমি এখন রিলিজ করতে চাই নিজস্ব নেচারে। তো ঠিক আছে, চলুন দেখা যাক। যাও যাও যাও। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গাছ ধরো। যাও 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 যাও। হুম। তো এই সাপটি যাওয়ার আগে আমাকে ছোট্ট একটি সিম্বল দিয়ে যায়, যেটি আমার কাছে ছিল, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আঙুলের ওপরে ছোট্ট একটি হালকা বাইট দিয়ে চলে যায়। তাই এটা হচ্ছে নন ভেনোমাস, যার জন্য এই বাইটে আমার কিছুই হয়নি। তা এইটা তার প্রমাণ যে এটি নন ভেনোমাস সাপ। এটি হালকা একটু বাইট দিয়ে নিজের ইচ্ছায় আমার কাছ থেকে পলায়ন করে।